নমস্কার বন্ধুরা, শম্পাস কিচেন উইথ ভুরিভোজে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ চিকেন মোমো রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক অল্প কিছু উপকরণ দিয়েই কিভাবে আমি খুব সহজেই দোকানের মতো চিকেন মোমো বানাচ্ছি। চিকেন মোমো বানানোর জন্য আমি এখানে 200 গ্রাম বোনলেস চিকেন ভালো করে ধুয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। এবারে চিকেনগুলোকে আমি একটা মিক্সিং বোলের মধ্যে দিয়ে দিলাম। চিকেনগুলো মিক্সিতে দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। চিকেনটা আমি একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, 2 টেবিল স্পুন পেঁয়াজ কলি কুচি। এবারে দিয়ে দিচ্ছি 1 মুঠো ধনে পাতা কুচি, 1 চামচ আদা কুচি, 1 চামচ রসুন কুচি, 5টা কাঁচা লঙ্কা কুচি, হাফ টিস্পুন গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, 1 টিস্পুন সয়া সস, 2 টিস্পুন সাদা তেল। এবারে চিকেনের সঙ্গে সমস্ত মশলাগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আমি হাত দিয়ে সমস্ত মশলাগুলোকে চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবারে চিকেনটাকে মশলা মাখিয়ে আমি 1 ঘন্টা রেখে দেব। আমি একটা বাটির মধ্যে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে নুন আর 2 টিস্পুন সাদা তেল। এবারে সাদা তেল আর নুনটা ময়দার সঙ্গে ভালো করে মেখে নিচ্ছি। ময়দার সঙ্গে তেল আর নুনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটাকে মেখে নেব। বাড়িতে লুচি, পরোটা বা রুটির জন্য আমরা যেরকম ময়দা মাখি সেইভাবেই ময়দাটাকে মেখে নিতে হবে। ময়দাটা ভালোভাবে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি ময়দাটাকে আধ ঘন্টা রেস্টে রাখব। আধ ঘন্টা পর ফিরে এলাম। এবারে ময়দার থেকে লেচি কেটে নিতে হবে। আমি সমস্ত লিচিগুলো কেটে গোল করে নিয়েছি। এবারে এগুলোকে বেলে নেব। বেলার জন্য আমি চাকির ওপরে একটু ময়দা ছড়িয়ে নিলাম। ময়দা দিয়ে এটাকে বেলে নেব। আপনারা চাইলে ছোট ছোট করেও লেচি কেটে নিয়ে বানিয়ে ফেলতে পারেন। আমি একটা থেকেই 3টে বানাবো, তাই আমি বড় বড় করে লেচিটা কেটে নিয়েছি। এটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা স্টিলের বাটি নিয়ে নিয়েছি। এই বাটির মাপে আমি এগুলোকে কেটে নেব। আমার একটা থেকে দেখুন 3টে মোমো বানানো হয়ে যাবে। 3টে এইভাবে আমি মাপ দিয়ে নিলাম। এবারে এই সাইডের অংশগুলোকে তুলে রেখে দেব। এবারে দেখুন ঠিক এইভাবে এগুলোকে বানিয়ে নিতে হবে। খুব পাতলাও না, আবার খুব মোটা করেও আমি বেলিনি। ঠিক এইভাবে এগুলোকে বেলে নিতে হবে। আমি এখানে 4 রকমের মোমো ডিজাইন দেখিয়ে দেব। এর মধ্যে কিছুটা পরিমাণে পুর দিয়ে দিলাম। এবারে আমি এটাকে হাতের ওপর তুলে নিয়ে সাইডগুলোকে এইভাবে ভাঁজ করে দিতে হবে। এইভাবে চারিদিকটাই ভাঁজ করে দিয়ে মাঝখানটা হাত দিয়ে একটু চেপে ধরে আমি ঘুরিয়ে দিচ্ছি। দেখুন মোমোর ডিজাইনটা কত সুন্দর হলো। এবারে আমি আরও এক ধরনের মোমোর ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেব। একইভাবে আমি কিছুটা পরিমাণে পুর দিয়ে দিলাম। এবারে এটাকে হাতের ওপর তুলে নিয়ে আবারও এইভাবে সাইডগুলোকে ভাঁজ করে নেব। তবে এইটা সম্পূর্ণটা আমি ভাঁজ করব না। এই যে বাকি অংশটা ভাঁজ করলাম না, এটা আমি জুড়ে দেব। যাতে ভালো করে মুখটা আটকে যায় তার জন্য আমি একটু জল লাগিয়ে দিলাম। এবারে এটাকে হাত দিয়ে চেপে দিলাম। দেখুন খুব সহজেই এটা আটকে গেল। এই শেপটাও দিয়ে নেওয়া হয়ে গেছে। এটাও কিন্তু খুবই সহজ আর দেখতেও ভীষণ ভালো লাগছে। আরও একটা ডিজাইন আমি দেখিয়ে দিচ্ছি।
এবারে সাইডে মুখটা সম্পূর্ণ জুড়ে দিতে হবে। হাত দিয়ে সাইডটা এইভাবে চাপ দিয়ে দিচ্ছি যাতে করে মুখটা খুব ভালোভাবে জুড়ে যায়। এবারে সাইডটা আস্তে করে টেনে নিয়ে এইভাবে ভাঁজ করে দিয়ে আটকে দিতে হবে। আমি একটু জল দিয়ে দিচ্ছি যাতে এটা ভালোভাবে আটকে যায়। দেখুন এই মোমোটাও আমার বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আরও একটা ডিজাইন আপনাদের কাছে শেয়ার করব। আবারও আমি কিছুটা পরিমাণে পুর দিয়ে দিলাম। এবারে ডিজাইনটা ভীষণই সহজ। এইভাবে ওপর দিক দুটো জোড়া দিয়ে দিলাম, দিয়ে সাইড থেকেও টেনে নিয়ে সাইডের দিকটাও জোড়া দিয়ে দিচ্ছি। দেখুন এই ডিজাইনটাও ভীষণ সুন্দর, আর যে কেউ এটা বানিয়ে ফেলতে পারবে, বানানো ভীষণ সহজ। এবারে আরও একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দেব। এবারে আমি চারিদিকটায় একটু জল লাগিয়ে নিচ্ছি। আপনারা প্রত্যেকটা মোমো বানানোর সময় এইভাবে চারিদিকে একটু জল লাগিয়ে নিতে পারেন, এতে করে মোমোটা বানাতে খুবই সুবিধা হবে। আবারও আমি এইভাবে আস্তে আস্তে করে ভাঁজ করে নিচ্ছি। এবারে আমি যে ডিজাইনটা আপনাদের কাছে শেয়ার করব, সেই ডিজাইনের মোমো আমরা দোকানে খেয়ে থাকি। দেখুন চারিদিকটা এইভাবে ভাঁজ করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এই ওপর সাইডটায় একটু জল দিয়ে দিলাম যাতে করে এটা খুব সহজেই আটকে দিতে পারি। দেখুন ওপরটা জাস্ট একটু চেপে ধরে ঘুরিয়ে দিলাম, মোমোটা আমার রেডি হয়ে গেল। দেখুন খুব সুন্দর লাগছে এই ডিজাইনটাও। সমস্ত মোমোগুলো বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবারে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়ে নিয়েছি। থালার ওপরে আমি একটু তেল ব্রাশ করে দিচ্ছি। অবশ্যই একটু থালার ওপরে তেল ব্রাশ করে দেবেন, না হলে মোমোগুলো আটকে যেতে পারে। আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে জল। জল গরম হয়ে গেছে। এবারে এর ওপরে থালাটা বসিয়ে দিলাম। এবারে এক এক করে মোমোগুলো থালার ওপরে বসিয়ে দেব। প্রত্যেকটা মোমোর পাশে একটু করে জায়গা রেখে দিতে হবে, কারণ মোমোগুলো যখন রেডি হয়ে যাবে ততক্ষণে মোমোগুলো কিন্তু একটু ফুলে উঠবে। ঢাকা দিয়ে আমি 15 মিনিট রেখে দেব। 15 মিনিট পর ফিরে এলাম। মোমোগুলো একদম রেডি হয়ে গেছে। দেখুন মোমোগুলো অনেকটাই ফুলে গেছে। এবারে আমি মোমোগুলোকে তুলে অন্য একটা পাত্রে রেখে দেব। একইভাবে আমি সমস্ত মোমোগুলো বানিয়ে নেব। মোমোগুলো আমি তুলছি, একটুও থালার সঙ্গে লেগে থাকছে না, তাই অবশ্যই থালার ওপরে একটু তেল মাখিয়ে নেবেন, এতে করে মোমোগুলো খুব সহজেই উঠে আসবে। আমি একটা মোমো একটু ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা সুন্দর হয়েছে। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। তাহলে আপনারাও বাড়িতে এইভাবে বানিয়ে ফেলুন, আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা সব সময় এইভাবেই আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।